নমস্কার শ্রোতা বন্ধুরা, রেসাইটেশন এন্ড মোর চ্যানেল থেকে আমি স্বাতী। আজকে নানান স্বাদের ছড়া নিয়ে এসেছি। আমার এই চ্যানেলে এর আগেও আমি ছড়া পরিবেশন করেছি ছোটদের জন্যে, কখনো সুকুমার রায়ের, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের, কখনো বা ভবানীপ্রসাদ মজুমদারের। ডেসক্রিপশন বক্সে সেই ছড়াগুলির লিঙ্কও আপনারা পেয়ে যাবেন, বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সার্চ করলেই পেয়ে যাবেন। আজকে যাদের ছড়া পড়ব তাদের মধ্যে আছেন অন্নদাশঙ্কর রায়, নবকৃষ্ণ ভট্টাচার্য, অশোক বিজয় রাহা, যোগীন্দ্রনাথ সরকার, অপূর্ব দত্ত প্রমুখেরা, যাদের ছড়া মূলত ছোটদের জন্য লেখা হলেও আমরা বড়রাও এখনও ভীষণ উপভোগ করি। তাহলে চলুন শুরু করি। কাজের লোক, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি, মৌমাছি, কোথা যাও নাচি নাচি? দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি, ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা, পিপিলিকা, দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। নেমন্তন্ন, অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা চিংড়ি পোতা? কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ে বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাথ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। এই কেবলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমও। আমিও যাই না মশাই। কাজের ছেলে, যোগীন্দ্রনাথ সরকার। দাঁতখানি চাল, মুসুরের ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহবা বাহবা, ভোলা ভূত হাবা খেলিছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে যেতে, কে না হলে শেষ।
দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটো পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই। দাঁতখানি তেল, ডিম ভরা বেল, দুটো পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছি দোকানে, কিনি এইখানে যদি কিছু পাই। মা যাহা বলেছে ঠিক মনে আছে, তাতে ভুল নাই। দাঁতখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটা পাকা ডাল, ডিম ভরা দই। মায়াতরু, অশোক বিজয় রাহা। একটি ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে মেঘ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড়। বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে, কোথায় বা সেই ভালুক গেল, কোথায় বা সেই গাছ? মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাইনি নিজে। সকাল হলো যে একটিও গাছ নেই, কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলো, রূপালি এক ঝালর। অন্নদাশঙ্কর রায়ের খুকু ও খোকা। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো? তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘরবাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, আপিস ঘর, চেয়ার টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান, বিমান, অশ্ব, উট, ভাগাভাগির ভাঙাভাঙির চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো। তোমরা যে সব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা মজার মুল্লুক, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো। রাত্রিরেতে বিজয় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নিংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল, রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। ঘুড়ির হাতে বাঁশের লাটাই, উড়তে থাকে ছেলে।
বড়শি দিয়ে মানুষ গাঁথে, মাছেরা ছিপ ফেলে। জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়। কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে। ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার। কেমন হতো? যোগীন্দ্রনাথ সরকার। বাঘের মুখে ঝুলতো যদি রাম ছাগলের দাড়ি, শুয়োর যদি পাখির মতো উড়তো ডানা নাড়ি, গাছের ডালে বসে বাঁদর গোফে দিত চারা, ভুতুম পেঁচা আস্ত তেড়ে বাগিয়ে বিষম দাঁড়া, উৎসাহেতে ধোপার গাধা গাইতো যদি গান, দেখে শুনে চমকে তবে উঠত না কার প্রাণ। রুমির চিঠি, অপূর্ব দত্ত। মা গো, আমার মা তোমার সঙ্গে আড়ি, আর একটা কথাও বলবো না। গেল বছর পুজোর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে। তখন থেকে তোমার জন্য বসে আছি মা। এবার পুজোয় আসবে তো ঠিক? সত্যি বলো না। বাবাটা মা এতই বোকা, কিচ্ছু জানে না। যতই বলি কাল আসবে মা, মোটেই মানে না। আমার জন্য ভেবো না মা, আমি ভালো আছি। গেল বছর পুজোর সময় বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি। পিন্টু মামা, চুমকি মাসি খেলনা দিল কত। আমি কি আর যত্ন করে রাখতে পারি অত? আসার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল পড়ে। সত্যি বলছি, আমি না মা ভাঙিনি ইচ্ছে করে। ওই দেখো মা, একটা কথা বলতে গেছি ভুলে। ময়নাটা না পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে। আর আমাদের দক্ষিণ দিকে কলাবতী গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে। পরে আবার লিখবো মা, যাই, অঙ্ক কষা বাকি। না হলে তুমি যে বলবে পড়াতে দিস ফাঁকি।